ওয়ালাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে আসছি লো পাওয়ার সমস্যার সমাধান কিভাবে হয় এই বিষয়টা দেখার জন্য। তো এই ল্যাপটপ হচ্ছে ডেল ইন্সপায়রন 14 3000 সিরিজ ল্যাপটপ। তো এই ল্যাপটপটি যে প্রবলেমটা দেখলাম এটা হচ্ছে টোটাল শর্ট হয়ে আছে ল্যাপটপের মাদারবোর্ড টোটালি। আপনারা এখানে দেখতে পারবেন যে আপনার আমি অ্যাডাপ্টার প্লাগ ইন করেছি, কারেন্ট আসছে অ্যাডাপ্টারের মধ্যে, লাইট জ্বলতেছে। হ্যাঁ, তো এটা মাদারবোর্ড শর্ট হওয়ার কারণে আপনার ল্যাপটপে পাওয়ার কেবলটা প্লাগ ইন করার সাথে সাথে লাইটটা অফ হয়ে যাবে। দেখেন, এই যে অফ হয়ে গেছে। হ্যাঁ, দ্যাট মিনস শর্টেড মাদারবোর্ড শর্ট হয়ে আছে, যার কারণে প্লাগ ইন করার সঙ্গে সঙ্গে অ্যাডাপ্টার সহ শর্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এই কাজগুলো এবং এটি হওয়ার কারণ হলো মাদারবোর্ড শর্ট হওয়ার কারণ হলো একটি ল্যাপটপ যখন আপনি 1 বছর 2 বছর 3 বছর হয়ে যায় ল্যাপটপটি ইউজ করতেছেন, তো ল্যাপটপের ভিতরে যে ফ্যানটি থাকে ওই ফ্যান যখন ঘুরে, ওই ফ্যান বাইরে যে ধুলোবালিগুলো আছে ওই ফ্যান ঘূর্ণায়নের কারণে ওই ধুলোবালিগুলো ভিতরে কিছু পরিমাণ চলে যায়। তো এভাবে 1-2 বছর চলতে থাকলে তো একটা সময় মাদারবোর্ডের উপরে ধুলোবালু বা ডাস্ট জমে তখন এই যে আইসি বিভিন্ন ধরনের যে পার্টস গুলো আছে ওইগুলো নষ্ট হয়ে যায়, আর তখনই ল্যাপটপের প্রবলেম দেখা দেয়, নো পাওয়ার, নো ডিসপ্লে, এই ধরনের প্রবলেম। তো বন্ধুরা চলুন এখন দেখি ল্যাপটপটি আমরা অল স্ক্রু রিমুভ করে তারপর মাদারবোর্ডটি বের করতে হবে। ঠিক আছে, তো প্রথমে কাজ হচ্ছে ব্যাটারিটা আপনি খুলে ফেলবেন, খুলে তারপর স্ক্রুড্রাইভার দিয়ে ল্যাপটপ খুব আলতোভাবে করবেন। যে মাদারবোর্ড দেখা যাচ্ছে, রাবার বারটি খুলে ফেলছি। তো প্রথমে হচ্ছে অল ডিভাইসেস রিমুভ ফ্রম দ্য মাদারবোর্ড। ওকে, তো মাদারবোর্ড খুলে আমরা টেবিলে রাখলাম। হ্যাঁ, তো এখন হয়তো আরেকটু আমরা ট্রাই করে দেখি। শর্ট অনেক সময় দেখা যায় বডির কারণে শর্ট হয়ে আইস ব্যাটারি, এটা খোলা থাকলে আপনার ডেট টাইম ঠিক থাকে না। তো এখন আমাদের মাদারবোর্ড থেকে প্রত্যেকটি পার্টস আলাদা করে তারপর শর্ট মাপতে হবে। একটি ডিভাইস যদি লাগানো থাকে তখন আপনার একুরেট শর্ট মাপতে পারবেন না। ঠিক আছে, তাই হচ্ছে আমরা র্যাম আলাদা করে রাখলাম, সিমুস ব্যাটারি বের করলাম। এখন হচ্ছে হিট সিঙ্কটা আমরা খুলতেছি প্রসেসরের উপর থেকে। এটা হচ্ছে বিল্ট ইন প্রসেসর অ্যান্ড গ্রাফিক্স সহ বিল্ট ইন। ঠিক আছে, এটা 6th জেনারেশন ল্যাপটপ। তো 6th জেন, 7th জেন, 8th জেন এই ধরনের যে ল্যাপটপগুলো আসতেছে মার্কেটে সবগুলোই টোটালি আপনার বিল্ট ইন প্রসেসর। এই যে দেখেন শর্ট, ঠিক আছে, প্লাস মাইনাস একসাথে করলাম যে শর্ট দেখাচ্ছে। তো এখন আমরা মাদারবোর্ডে ফাইন্ড আউট করবো, শর্ট ফাইন্ড আউট করবো যে কোথায় শর্ট আছে। যে বন্ধুরা দেখতেছেন, এই যে দেখেন যেখানে ধরতেছি ওখানেই শর্ট দেখাচ্ছে। হ্যাঁ, আমি লালটি গ্রাউন্ডে দিলাম শর্টের ক্ষেত্রে, আর ব্ল্যাকটি দিয়ে মাপতেছি। এই পাশে ওই পাশে ধরলে দুই পাশেই শর্ট দেখাচ্ছে। ঠিক আছে, কিছু কিছু সেকশনে, যে র্যাম সেকশনে যেমন শর্ট দেখাচ্ছে, এটা হচ্ছে র্যাম সেকশন। তারপরে হচ্ছে এই সেকশনে নেই, আপনার ওয়াইফাই ডিভাইসে নেই, র্যাম সেকশনে শর্ট দেখাচ্ছে। তো আমরা দেখি কোথায় আসলে বিষয়টা ঘটেছে। খুব চিন্তার বিষয় এবং মজারও একটা বিষয়, খুঁজে যখন আমরা বের করি খুব ভালোই লাগে। ঠিক আছে, তো এইখানেও থাকতে পারে, দেখি কি হয়। হ্যাঁ, এখানে নেই। এটা হচ্ছে প্রসেসর সেকশন। এটা, হ্যাঁ, না এটা হচ্ছে 3 ভোল্ট 3 ভোল্ট আপনার শর্ট দেখাচ্ছে। ঠিক আছে, 3 ভোল্ট 5 ভোল্ট, এটা হচ্ছে প্রসেসর সেকশন, এখানেও শর্ট দেখাচ্ছে। ঠিক আছে, তো এখানে 3টা সেকশনে শর্ট দেখাচ্ছে, র্যাম সেকশন, প্রসেসর সেকশন, তারপর হচ্ছে আপনার 3 ভোল্ট 5 ভোল্ট সেকশন। দ্যাট মিনস এখানে 19 ভোল্ট শর্ট আছে, 19 ভোল্ট শর্ট আছে। তো এখন 19 ভোল্ট যে শর্ট, ওটা আমরা আমাদের খুঁজে বের করে যদি রিপেয়ার করতে পারি তখনই মাদারবোর্ডটা রেডি হবে বা ল্যাপটপে পাওয়ার আসবে। ঠিক আছে,
তো এই যে আমি এখন এটা নিচ্ছি, আমি যে যে জায়গায় শর্টগুলো দেখলাম শর্টগুলো এখন চেষ্টা করব কোথায় শর্টটা মূলত রয়েছে। আর এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন সাবস্ক্রাইব ল্যাপটপ রিপেয়ার হাউস, এটা হচ্ছে আমার চ্যানেল। প্লিজ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী যে নতুন ভিডিওগুলো আমি আপলোড করব আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য, বা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করবেন। প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, এতে আপনাদের যারা আছেন ভিউয়ার তাদের জন্য অনেক সুবিধা হবে এবং আমার জন্য তো অবশ্যই ভালো হবে, অনেকে দেখতে পারবে, এটা আমার জন্য ভালো হবে। চেক আউট করতে একটু সময় লাগবে, আশা করি শেষ পর্যন্ত যদি দেখেন বিষয়টা অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং কাজটি সম্পূর্ণ হবে। তো এখন হচ্ছে আমরা হটগানের একটা লেভেল আছে, আপনার ইয়ারের সাথে হিটের মিল রেখে তারপর কাজ করতে হবে। দেখুন কি মজার বিষয়, হ্যাঁ, মাদারবোর্ড কিভাবে রেডি করতে হয়। এটা তো সিম্পল একটা প্রবলেম। আপনার ল্যাপটপের মাদারবোর্ড রিপেয়ারের ক্ষেত্রে অনেক বড় বড় প্রবলেম হয় যেগুলো খুঁজে বের করা অনেক কঠিন। ঠিক আছে, এই যে আমি খুঁজতেছি কোথায় শর্ট আছে, এটা তো আসলে ওইভাবে আর বাইরে থেকে দেখা যায় না বা বোঝা যায় না, যার কারণে মেপে মেপে খুঁজে খুঁজে বের করতে হয়। তো সম্ভবত আমরা শর্টটি পেয়েছি, হ্যাঁ। এখন আমি আলাদা একটা ক্যাপাসিটর নিব অন্য একটা মাদারবোর্ড থেকে, মেপে দেখবো যে ক্যাপাসিটরগুলো আগে ভালো আছে কিনা যেটা নিব। তো দেখেন যদি ভালো থাকে তাহলে এক পাশে লাইট জ্বলবে আর এক পাশে রিডিং দেখাবে, আর যদি ভালো না থাকে তাহলে দুই পাশেই লাইট জ্বলবে, রেড কালার হয়ে যাবে। তো আমি দেখি কোনটা ভালো আছে। এটা পুরাতন মাদারবোর্ড থেকে একটি আমি পার্টস নিচ্ছি ক্যাপাসিটর। এই যে আমি এটা নিব 500। তো এক সাইডে লাইট জ্বলে এক সাইডে, এটা ভালো আছে। তো এটা আমি এখান থেকে তুলে ওই মাদারবোর্ডে বসাবো। দ্যাট মিনস এখানে ক্যাপাসিটর শর্ট, আর শর্টটা ছিল হচ্ছে আপনার প্রসেসর সেকশনে। রেখে দিলাম। এখন হচ্ছে নতুন মানে আমার যে ল্যাপটপের মাদারবোর্ড আছে যেটা নো পাওয়ার হয়ে আছে এটাতে বসাবো। তো বন্ধুরা দেখেন যেখান থেকে আমি এটা তুলেছি পার্টসটা ওখানে বসাচ্ছি। ঠিক আছে, ওখানে বসিয়ে তারপর মিটার দিয়ে আবার নতুন করে মাপবো, দেখবো যে প্রবলেমটি সঠিকভাবে সলভ হয়েছে কিনা। এই চ্যানেলটি আমার নতুন ওপেন করা হয়েছে, ল্যাপটপ রিপেয়ার হাউস। তো এখানে মোটামুটি সব ধরনের প্রবলেমই আপনি সার্চ করলে পাবেন। কীভাবে হার্ড ডিস্ক চেঞ্জ করতে হয়, কীভাবে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, কীভাবে র্যাম আপগ্রেড করতে হয়,
কীভাবে উইন্ডোজ দিতে হয়, কীভাবে উইন্ডোজ 10-এর আপডেট অফ করতে হয়। এখন আমরা মিটার দিয়ে মাপতেছি, হ্যাঁ, দেখি কোথাও প্রবলেম আছে কিনা। এক পাশে ভালো দেখাচ্ছে আর এক পাশে রেড লাইট জ্বলতেছে, তার মানে শর্ট অলরেডি চলে গেছে মাদারবোর্ড থেকে। ঠিক আছে, তো আমরা আরেকটু চেক করি যে যেখানে যেখানে শর্ট ছিল এখন ওই জায়গাগুলোতে আমরা দেখবো যে এখনো শর্ট আছে কি না। ঠিক আছে, এই যে এখন ভালো দেখাচ্ছে। ঠিক আছে, তার মানে শর্ট চলে গেছে। তো বন্ধুরা, এখন আমরা এখন তো মিটার দিয়ে দেখতেছি, কিছুক্ষণ পর আমরা সরাসরি ডিসপ্লেতে দেখব যে কি অবস্থায় আছে বা পাওয়ার দিব। এখনো তো পাওয়ার আমরা চেক করিনি, আগে মিটার দিয়ে চেক করতেছি যে কতটুকু সলভ হয়েছে। তো ইনশাল্লাহ সম্ভবত 100% সলভ হয়ে গিয়েছে। তো এখন আমরা ল্যাপটপের বডি নেব, বডিতে নিয়ে তারপর সরাসরি দেখবো যে পাওয়ার। এখন অ্যাডাপ্টার প্লাগ ইন করবো। তো আমার সিমুজ ব্যাটারিটা খোলা আছে, যার কারণে সরাসরি পাওয়ার চলে আসবে, ফ্যান ঘুরবে। এই যে ফ্যান ঘুরতেছে, আপনারা হয়তো খেয়াল করলে দেখতে পাবেন যে ফ্যানটা ঘুরতেছে, তার মানে পাওয়ার চলে আসছে শর্ট। আর আমার মাদারবোর্ড শর্ট নেই, শর্ট চলে গেছে। ঠিক আছে, ফ্যান ঘুরতেছে দেখেন। ঠিক আছে, তার মানে পাওয়ার চলে আসছে, হয়তো ডিসপ্লে চলে আসবে। তো আমরা এখন দেখি কি করা যায়। ছিল যে ক্যাপাসিটরটা শর্ট ছিল সার্কিটটা, এই যে দেখেন ফুল শর্ট দেখাচ্ছে। ঠিক আছে, এই পাশ ও পাশ দুই পাশে আমি চেক করতেছি, ফুল শর্ট দেখাচ্ছে। এই সামান্য একটা জিনিসের জন্য ল্যাপটপটা এত বড় ক্ষতি হয়ে গিয়েছিল। ঠিক আছে, তবে এগুলো খুব ব্যয়বহুল, খুব দামি জিনিস। ঠিক আছে, আইসি গুলো অনেক প্রাইজেবল। এটা তেমন একটা প্রাইজেবল না, অন্যান্য যে প্রবলেমগুলো থাকে নো পাওয়ারের অনেক প্রাইজেবল। তো এই যে এটা হচ্ছে এই ডিভাইসটি প্রবলেম ছিল। দেখবো ডিসপ্লে কতটুকু বা কি হয়েছে। ইনশাল্লাহ ডিসপ্লে চলে আসবে, পাওয়ার যেহেতু আসে আশা করি ডিসপ্লে চলে আসবে। রিবন কোথাও সেট করতে হবে। এই যে কানেক্টরটা বসাচ্ছি, কানেক্টরটা খুব সেফলি, খুব সতর্কতার সহিত বসাতে হবে, কারণ এখানে ভোল্টেজ 19 ভোল্ট পাস হয়। তো যদি 19-20 হয়, একটা আরেকটার মধ্যে গিয়ে বসে, তাহলে বার্ন হয়ে যাবে, হ্যাঁ, পড়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা গেল যে আপনার আরো সমস্যা হয়ে যাবে ল্যাপটপের। ইউএসবি কানেক্টর লাগালাম, এখন হচ্ছে স্পিকার কানেক্টর লাগাচ্ছি। ঠিক আছে, সিমুস ব্যাটারিও লাগানো হয়েছে, এই যে ব্যাটারিটা দেখতে পারতেছেন আপনারা।
সুইচ লাগানো নেই, তো আমি মিটার দিয়ে শর্ট করে দেখবো যে পাওয়ারটা কতটুকু রেডি আছে। যদি ল্যাপটপ ভালো থাকে তাহলে এইভাবে শর্ট করলে চলে আসে পাওয়ার। তো হয়ে গেছে, পাওয়ার চলে আসছে, এই যে ডেল চলে আসছে। তো বন্ধুরা এখন মোটামুটি কাজ শেষ, এখন শুধু আমরা ল্যাপটপটি অ্যাসেম্বলিং করব। ঠিক আছে, অ্যাসেম্বলিং করলেই আমাদের কাজটি শেষ হয়ে যাবে। তো যেখানে যেখানে মাদারবোর্ডের যে স্ক্রুগুলো আছে ওগুলো অবশ্যই দিতে হবে, সেট আপ করতে হবে, লাগিয়ে নিতে হবে, নয়তো আপনার যদি কোনোটা মিসিং থাকে তাহলে আবার শর্ট হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ লুজ থাকবে। তো এই জন্য পারফেক্ট করে প্রত্যেকটি যে জায়গায় ছিল ওখানে স্ক্রুগুলো বসিয়ে দিতে হবে। শুধু চাপ দিয়ে এটার লক থাকে, তো এটার কিবোর্ডে আলাদা কোনো স্ক্রু নেই, আমি প্রথমে বলেছি। এখন চলে আসুন ব্যাক পার্ট। ঠিক আছে, ব্যাক পার্টের যে কাজগুলো আছে ওইগুলো আমরা দ্রুত দ্রুত সেরে নেব। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি, এবং আমার সাথে যোগাযোগ করতে যদি চান বা কোনো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমার ডেসক্রিপশনে যোগাযোগের ব্যবস্থা করা থাকবে। আপনারা যে কোনো প্রবলেমের জন্য আমার সাথে শেয়ার করতে পারেন। ঠিক আছে, আমি চেষ্টা করব সমস্যার সমাধান করে দেওয়ার জন্য ল্যাপটপের বিষয়ে।